হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। আর তোমরা আমাদেরকে যেইভাবে সাপোর্ট করছো এইভাবেই সাপোর্ট করতে থাকো। তো তবেই আমরা তোমাদেরকে আরও নতুন নতুন ভিডিও দিতে পারবো, তাই না? তো চলো বন্ধুরা, আজকেও আমি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটা ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে। আর তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। A few moments later. তো বন্ধুরা, তোমাদের দাদাভাই গেছে দোকান, এক্ষুনি আসবে, তারপরে ধামাকা হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আসছে আসছে, দরজা খোলার আওয়াজ পেয়েছি, আসছে বন্ধুরা। रुको जरा सबर करो। হেভি ধামাকাদার হবে, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। কি হলো? পেটটা যেন কেমন হুড়মুড় করছে, দুপুরবেলায় খেয়েছি না, খাওয়াতে মনে হয় গ্যাস অম্বল হয়ে গেছে। তো আমার তো কিছু হয়নি। পেটটা যেন কেমন লাগছে, সব সময় যেন সেই মনে হচ্ছে মেঘ ডাকছে পেটের ভিতর, হুড়মুড় হুড়মুড় করে। বাবা, আমার তো কিছু হয়নি। অস্বস্তি লাগছে। বেশি খেয়েছো নাকি? 13 লিটার জলই খেয়ে ফেললাম। ঢম মারা জায়গা, মানে 13 লিটার জল খেয়েছি। আর হাগলাম, দাদা গন্ধ হচ্ছে। কি রকম পচা পচা, মনে হচ্ছে পেটের ভেতর যেন 10 দিনের খাবার পচিয়ে গেছে। 10 দিন পায়খানা করেন নাকি? না না, সকালে করেছি, আবার এই তো আধ ঘন্টা আগে একটু করলাম। পেটটা যেন সবসময় কুনকুন কুনকুন করছে। দেখো মেঘ ডাকার আওয়াজ হচ্ছে, দেখো। হ্যাঁ, মেঘ ডাকার হুড়মুড় করে। হ্যাঁ, পেটের মধ্যে মেঘ ডাকার আওয়াজ হচ্ছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসছে আসছে, रुको जरा सबर करो। সে আসছে গো। আহ, रुको जरा सबर करो। ছোট লোক কোথা করে? যা আরাম পেলাম না, কি বলবো। আচ্ছাই ছোট লোক। শান্তি জায়গা শান্তি গো, খুব শান্তি। তোমার হলে বুঝতে পারতে, ঢক ঢক করে পা দেবে, কি আরাম। জায়গায় জায়গা পাদার মতো শান্তি কোথাও নাই। আর হিসু করলে তার থেকেও শান্তি কিছু নাই। এত হিসু লাগে না, টন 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 করে আমি হিসু করে দেবো, পুরো ফেস মার। शाबाश बेटा। স্বর্গতে ঢুকে এলাম, তাই না? আমি পা দো তাই। আর বাদ বালা বলে দিচ্ছি, যাও গা পটি করে আসো, যাও। পেটটা কিন্তু খুব গুড়মুড় গুড়মুড় করছে। আর 10-12টা যদি হয়ে যায় না এরকম, ক্লিয়ার হয়ে গ্যাসগুলো তো বার করতে হবে নাকি, ছি করার কি আছে। তুমি তোমার কাছে একদম সোফে না আজকে, তুমি আলাদা তুমি আলাদা চাদর কাঁথা নেবে, কাঁথাতে শোবে আজকে, গায়ে দেবে। তুমি পাতো না বুঝি? না, আমি পারি। আমি যখন এমনি শুই, তুমি আমার কাছে পায়ে টাইয়ে পেতে দাও। হ্যাঁ, তোমার মতো আমি ওরকম ছোট লোক না। পাক করে পা দেবো, আমার এমন খেয়ে গ্যাস হয় না। দারুণ লাগবে। তাহলে আজকে তোমার পেটের প্রবলেম, তাহলে আজকে রান্না বান্না করে লাভ নেই। রুটি খাবো না নাকি? রুটি খাবো, তবেই না কাল সকালে হাগা হবে ভালো। এই তো বলছো হাগা হচ্ছে, তা হাগা হলে মানুষ আবার আরো বেশি করে মানে রুটি খেলে তো আরো বেশি হবে। এগুলো তো সেই কেমন হাগতে বসছে, আর পিল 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 করে বেরিয়ে যাচ্ছে। আর সে রুটি খেয়ে যদি হাগি না সকালবেলা, তাই আমার শক্তি করে। ন্যাংচা না ল্যাংটা কি বলে, শক্তি করে করে বেড়াবে, তবে না আরামটা আসবে। রুটি খেতে হবে, তুমি জানো না।
আবার তুমি করেছো? না আমি এখন পাদি, আমি ওরকম পাদি নাকি, আমি তো পাছা তুলে পাদি। ছি, शाबाश बेटा। পারলেই বুঝতে পারবে, আর ঢাই ঢুং করে সবসময় আজব একটা কথাবার্তা। আসছে আমার ছেলে। ইস, আহ, কি করছো তুমি? কি শুরু করেছো? কিরকম একটা গন্ধ না, পচা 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 পচা। ওয়াক আপ করছো না, আমার তো এমনি শরীর খারাপ, তুমি যদি এখানে বমি করে ফেলো আমি তো আরো অসুস্থ হয়ে যাবো আমি নাকি? বমি করে ফেললে তুমি ঘুচাবে? আমি আরো অসুস্থ হয়ে যাবো না ওরকম আমার সত্যি করে আমার কিন্তু প্রচন্ড গা গুলাছে। আমার সত্যি করে পা ধরলে না আরাম পড়ছে। এত পেটে ছি। ইস, হ্যাঁ, আবার হাঁটতে যাবো মনে হচ্ছে খাওয়ার যাও আগে। যাও যাও, আরো একবার না আরো 5 বার করে আসে, তবে যদি খাওয়ার আমার গ্যাস যায়। খাওয়ার আগে আর একবার হেগে নেবো, রুটি করবে, রুটি খাবো সকালবেলায়, এখন সত্যি করে ল্যাংটা না ল্যাংচা বেরোবে, আহা কি আরাম। আমি আমি আজকে আর খাবার টাবার করতে পারবো না, আমার এমনিও ভীষণ মাথাটা ধরেছে। তুমি বাপরে, বুঝছো না, রুটি খাবো না রাতে, পুরো প্রচন্ড শক্তিগড়টাকে মাথা ধরেছে রে। পেটের ভিতর ভরে নেবো, সকালবেলা শুধু ল্যাংটা না ল্যাংচা বেরিয়ে যাবে বেরিয়ে যাবে বেরিয়ে যাবে, আমি জানি না, আমি এবার আমি আর রান্না বান্না করতে পারবো না। ট্রেনের বগির মতো পল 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 করে বেরোবে। কি সব কথা বলছো? আমার ভালো লাগে না, আমার কিন্তু একটু রাগ উঠে আছে বলে দিচ্ছি। আমার না পেটটা খুব আরাম লাগবে, আর একটা পেট দিয়ে দিই নাকি? মার খাবে আমি বলে দিচ্ছি। আর যদি আসে তো আমি কি করবো, সে যদি বলে আমাকে বন্দি করবে না, আমাকে বাইরে খোলা আকাশের নিচে ছেড়ে দাও, তো আমার কি দোষ? বাবা, যাও গো বাইরে যাও। আমার কোনো দোষ আছে নাকি? ঘর আহ, কি আরামটাই না লাগছে। কি? দাঁড়া একটু একটু তোমার এতে ঢাকা নি, হ্যাঁ তুমি ঢাকান বেলাম বলে দিচ্ছি। একটু ঢাকা না, নিতে তুমি দাও, ঢাকা নেবে ঠান্ডা না। ঠান্ডা না, লাগছে, আরে ঠান্ডা লাগছে তো আমাকে। না। তো তুমি ওই সাইডটা না, আমি এই সাইড, না, তুমি আলাদা ব্ল্যাঙ্কেট নেবে। মিডিলে তো চীনের পাঁচির থাকছে গো, যাবে না তো, रुको जरा सबर करो। তুমি বন্ধটা ওইদিকে যাবে না তো, চীনের পাখির তো মিডিয়ে। তুমি আমি কিন্তু এবার রাগ উঠে যাবে, আমার বলে দিচ্ছি। ও বাবা, আজ অসুস্থ বলে আমাকে এইভাবে ঠেলে ফেলে দিছো। शाबाश बेटा। পচা গন্ধ করেছে খেয়ে খেয়ে। আর জল খাবে না, কিছু খাবে না? যাও গা, জল খাও, যাও। চোখ পুরো শুয়োরের মতন শুকিয়ে গেল, দেখো পুরো শুয়োর শুয়োর লাগছে, এত হাগা হেগেছি। চোখ তো নয়, আর শুয়োর শুয়োর লাগছে, এত হাগলে শুয়োর হবো না তো কি হাতি হবো নাকি? কি আহ, সারাদিনে একটা জল খাবে না, কিছু খাবে না, এক বোতল? একটু শুই একটু শুই, হ্যাঁ, এক বোতলও মনে হয় সারাদিনে জল খাও না, আর পেটে চলে যাচ্ছে। শরীরটা খুব খারাপ লাগে, পা আমার টিপে দাও একটু। সরো, আমরা কিছু খাবো না, রান্না বান্না করতে পারবো না, জল খেয়ে বেশি করে বাবারে, এতক্ষণ ধরে ইয়ার কি মারছি নাকি আমি? সব ভগবানের খেলা, আমার খেলা বলো? शाबाश बेटा। ভগবানের খেলা। এটা মাত্র কেন পাদলে মানুষ মারে, পাদলে কখনো মানুষ মারে? রে ভগবানের খেলা, পাদলে কখন মানুষ মারে বলো? কত গন্ধ বাঁচাচ্ছি। এভাবে আড়িমুড়ি ঝাড়তে যাবো, তাও পুমুক করে পা ধরে নিয়েছে, আড়িমুড়িও ঝাড়া মানে পাপ হয়ে গেছে। পাদকে আবিষ্কার করেছিল মানুষ পেট দিয়ে শান্তি, যে আবিষ্কার করেছে তার নোবেল পুরস্কার দেওয়া উচিত। এত পচা গন্ধ, একটা কথা বললে শুনবে না, একটা জল খাবে না, একটা কিছু খাবে না, তুমি আবার বাঁচা তুলছো। না না, আর আসবে না, এখন এলে আমি আগে থেকে সিগন্যাল দিয়ে দেবো।
যাও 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 পেটটা পটি করে কেমন আসো। ফুটফাট করছে, হাত দিয়ে দেখো। তুমি যাও পটি করে আসো, যাও। তুমি হাত দিয়ে দেখো না, হজমির ওষুধ আছে ওখানে খাও। পেটটা গুড়মুড় করছে, তুমি হাত দিয়ে দেখো না, তুমি দেখো না। আমি হাত দেবো না, কোনো পচা গন্ধ ছাড়ে। পেটে দেখো না পেটটা, হাত দিয়ে কেমন গন্ধটা শুকো। এবার আবার আসবে মনে হচ্ছে গো, বেরোতে চাইছে পাখি খাঁচা থেকে। তুমি পাখি যদি খাঁচা থেকে বেরোতে আমি কি করবো? এবার কিন্তু আমার খুব রাগ উঠে আছে। দাঁড়াও একটু শুই, হ্যাঁ একটু শুই। পাতলে তুমি বাইরে গিয়ে পেতে আসো। পাতা বন্ধ হয়ে যাচ্ছে গো, তুমি বাইরে গিয়ে যাও। পাতা বন্ধ হয়ে তুমি যাবে, পাতা বন্ধ হয়ে যাবে, তুমি বাইরে যাও। পাতা বন্ধ হয়ে যাবে। শুই শুই তুমি শুই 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 বাইরে যাও। শুই শুই, পাতা বন্ধ হয়ে যাবে। পাটে দাও, পাটে দাও। তুমি যাও ওখানে। আরাম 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 পড়ে গেল গো, আরাম, খুব আরাম, খুব আরাম। হলো কি আর বলে দিচ্ছি, চলে যাও, যাও পটি করে এসো, যাও। পটি কেন করবো, আমি তো জানি। তুমি যখন ইন্টো দিচ্ছিলে চুরি করে, আমি বাইরে থেকে শুনছিলাম, তারপর আমি ঠক ঠক করেছিলাম, ঠিক আছে। আমি তো দেখে শুনে নিয়েছি যে তুমি প্যাং করছিলে, शाबाश बेटा। ওই জন্য তো আমি তার উল্টো চারটা মেরে তোমার সাথে বদলা নিলাম। আমার সত্যিই আমার আজ খেয়ে অম্বল হয়ে গেছে, পাতগুলো পেতে কিন্তু আরাম পেয়েছি। এ মা, দেখো কি অবস্থা, নিজে প্র্যাঙ্ক করতে গিয়ে নিজেই প্র্যাঙ্ক হয়ে গেলাম ওর কাছে। আমি আজকে ওর উপরে প্র্যাঙ্ক করতে চাইলাম, কিন্তু দেখো আমি নিজেই প্র্যাঙ্ক হয়ে গেলাম। আমার সাথে অত প্যাং করা মুশকিল আছে, বুঝলে, অত সোজা নয়। তাহলে সত্যি কি গন্ধ, বাপরে বাপরে বাপরে, বিশাল গন্ধ। পেটটা কিন্তু এখনো হুড়মুড় করছে। আর একবার যাবো হাঁটতে। আজকে ভোজ খেয়েছে, যে ভোজকে এই দিচ্ছে কতবার রাতের বেলা, শুধু জল খাও, খেয়ে হজমি খাও, খেয়ে আর শুয়ে পড়ো গ্যাসের ওষুধ, আর কিছু খেয়েও না। চলো হাঁটতে যাবো, আর বড় করে লাভ নেই ভিডিওটা। তো যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর সবাই এইভাবে লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওটা। তো বন্ধুরা, তোমরা সবাই আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তো তোমরা এইভাবে আমাদেরকে ভালোবাসা দিতে থাকো, তবেই আমরা এগিয়ে যেতে পারবো। আর অবশ্যই করে তোমাদের এই ছোট ভাই বোনটাকে সাপোর্ট করো, পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া আমরা এগিয়ে যেতে পারবো না। তো আবার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো টাটা, বাই বাই, শুটিং।